I'm a crack cocaine flow methamphetamine straight Rajdhani street present Dhaka scene ঢাকা থেকে উঠে আসা ক্রাউন ইঞ্জিন একজন পারফর্মার, র্যাপার এবং সঙ্গীতকার। তার স্টেজ প্রেজেন্স, লিরিক্যাল দক্ষতা এবং ফ্যাশন সেন্স তাকে সম্প্রতি বিডি হিপ হপ সিনের আলোচ্য নামে তুলে এনেছে। ক্রাউন ইঞ্জিন আন্ডাররেটেড বাংলাদেশ র‍্যাপ কালেক্টিভের সক্রিয় সদস্য। এই কালেক্টিভে আছেন ক্রিটিক্যাল মাহমুদ, লেজি পান্ডা এবং সন্ন্যাসী। ক্রাউন ইঞ্জিনের কয়েকটি উল্লেখযোগ্য ট্র্যাক হলো দাম দে, রাজধানী স্ট্রিট ফিচারিং ক্রিটিক্যাল মাহমুদ এবং লেজি পান্ডা এবং রাইহান রুদ্রের সাথে ঘাই দে। কিসে তোর বড় ভাই আমগরি কিসে এহেনতে যাবেড়া খিসতে মানজা টান দিয়া ঢিল দে কথা আমগো গান দিয়া পিনতে। এই গানগুলো তার লিরিক্যাল স্টাইল এবং স্ট্রিট ফ্লেভারকে তুলে ধরেছে ভিন্নভাবে। ক্রাউন ইঞ্জিন সম্প্রতি মেলোডিড্রিপ মিউজিক এর ডিপ এন্ড বার্জ শোতে লিভিং ওজি পারফর্ম করেছে। ট্র্যাকটি হার্ড হিটিং ট্র্যাপ প্রোডাকশনে তৈরি এবং স্টিভ ভিজুয়াল সহ শুট করা হয়েছে, যা বিট তৈরি করেছে বুনো ব্লাড। ভিডিও ডিরেকশনে ছিলেন তাশরিফ ফারাবি এবং সহকারী পরিচালক সাহিদ হাসান তালি এবং মেহেদি হাসান। ভিডিও এবং পারফরমেন্সে ক্রাউন ইঞ্জিনের স্টাইল এবং লাইনগুলোর ধরন স্পষ্টভাবে ধরা পড়েছে। ক্রাউন ইঞ্জিন বর্তমানে ঢাকার আন্ডারগ্রাউন্ড হিপ হপ সিনে একজন সক্রিয় ও প্রভাবশালী শিল্পী, যা বিডি হিপ হপ আপডেটসকে নতুন দিগন্ত দেখাচ্ছে।